নেতাজিকে শ্রদ্ধা জানাতে তার জন্মদিনে গান বাঁধলেন বনগাঁর শিল্পী সৌরভ। দুটি বাংলা গান ও গান দুটিকে হিন্দিতেও গেয়েছেন তিনি। নেতাজির জন্মদিনে তার প্রতি শ্রদ্ধা জানাতে নেতাজিকে নিয়েই গান বেঁধেছেন বনগাঁর শিল্পী সৌরভ টিকাদার। গানের সুর করা থেকে গান গাওয়া এবং সেই গান রেকর্ডিং করে তার মিউজিক ভিডিও বানিয়েছেন সৌরভ। দুটি বাংলা গান ও সেই বাংলা গানগুলিকে হিন্দিতেও গেয়েছেন শিল্পী। ভারতকে করেছে স্বাধীন নেতাজি। সীমান্ত শহর বনগাঁ, এইরকম একটি মফস্বল শহরে বসে এহেন কাজ যথেষ্ট সাহসিকতার প্রয়োজন, একথা মানছেন অনেকেই। সৌরভবাবু জানান, দীর্ঘদিন এ ধরনের কাজের সাথে যুক্ত থাকলেও গান গেয়েছেন এই প্রথম। তার দাবি, দেশনায়ককে শ্রদ্ধা জানাতে একটি ক্ষুদ্র প্রয়াস করেছেন। দর্শক বা শ্রোতাদের ভালো লাগলে তবেই সার্থকতা হবে এই কাজের। মাস দুই তিনেক আগে গোপেশ পাগলের লেখা এই গানগুলো আমার দেখে আমার ভালো লাগলো, আর সেই ভালো লাগা থেকে কেন্দ্র করে তারপরে এই পরিশ্রমটা করা আর কি, এই গানগুলো গাওয়া, গাওয়া বলতে গানের প্রচেষ্টা করা। মানে নেতাজির দুটো বাংলা গান, নেতাজিকে নিয়ে দুটো বাংলা গান এবং সেই গান দুটোরই আবার আমি হিন্দিতে করেছি। আমি এই কাজটা করতে পেরে আমার সত্যি ভালো লাগছে এবং আমি একজন ভারতবাসী হিসাবে, বনগাঁবাসী হিসাবে আমি এই কাজে সত্যি আনন্দিত এবং গর্বিত। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সাথে সব্যসাচী ভট্টাচার্যের রিপোর্ট, নিউজ নোম্যান্স ল্যান্ড, বনগাঁ।